হাই গাইস, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেশের বাইরে থেকে যেখান থেকেই দেখছেন আমার ইউটিউব চ্যানেল আলা ভোলা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো এবং প্রতি ভিডিওর মতো আমি আবারও চলে আসছি বগুড়ার দুর্গম চরাঞ্চল, বগুড়ার সারাকান্দির পাখিমারা চরে। আর এখানে আসার পরে নদীর কিনারে দেখতে পেলাম অনেকগুলো সারস পাখির বাসা। আমি চাইছিলাম যে পাখিগুলোর ভিতরে প্রবেশ এবং বাইর হওয়ার দৃশ্য ধারণ করার জন্য, ভিডিও ধারণ করার জন্য, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি সেই পাখিগুলোর বাইর এবং ভিতরে হওয়ার দৃশ্য ভিডিও ধারণ করার জন্য। আমি আসার আগেই পাখিগুলো বের হয়ে যায়। পাখিগুলো আমি বাসার কাছে আসার পর বিভিন্নভাবে আমাকে চেষ্টা করছে বাসায় না আসার জন্য। যাকে আমি আপনাদেরকে দেখাবো একটা বাসার ভিডিও, ভিতরের দৃশ্য দেখুন কিভাবে একটা পালকও দেখা যাচ্ছে, অনেক লম্বা বিশাল বড় গর্ত। আর ওরা কিভাবে করছে দেখুন।